হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আর একটা গ্রামীণ ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। খুবই প্রয়োজনীয় একটা পারিবারিক কাজে হঠাৎ করেই আমাদের প্ল্যান হয়ে গেল যে আমরা গ্রামে আসব। তো আজকে ঠিক ভোর 5:15টায় ছিল আমাদের বাসে করে আমরা যখন আসছিলাম, চারিদিকের প্রকৃতি এত সুন্দর রূপে সাজিয়ে রেখেছে। অনেক দিন, মোট কথা প্রায় 4-5 মাসেরও বেশি এত সুন্দর পরিবেশে নিজের চোখকে খাপ খাওয়াতে পারি না। যারা যারা আমাদের পুরনো ভিডিও দেখেছেন তারা জানেন আমাদের গ্রামে যাওয়ার রাস্তাটা প্লাস আমাদের গ্রামটা ভীষণ সুন্দর, অত্যন্ত সুন্দর। এখান থেকে দেখা যাচ্ছিল, দেখেন পদ্মা নদী, এই কেবলই সূর্যটা উঠেছে আর নিচে কাশবনগুলো সাদা, এত সুন্দর লাগছিল। তো আমরা নেমে পড়েছিলাম বাস থেকে নামার পরে আমরা ভ্যান ঠিক করার জন্য কিছুটা সময় এখানে ওয়েট করলাম, সেই সাথে ফেরার টিকিটটাও করে নিলাম। যেহেতু একই সময়ে পূজার ছুটি পড়েছে, পূজার ছুটির কারণে কোনো টিকিট আসলে পাওয়া যাচ্ছিল না, খুব কষ্টে আমরা যাওয়ার টিকিটটা ম্যানেজ করে ফেলেছি। এখান থেকে আমরা এখন চলে যাব বাড়ির উদ্দেশ্যে। শরতের এই আকাশের যেই ছবিটা আমার কাছে সারা বছরের মধ্যে শরৎকালের আকাশটা সব চাইতে বেশি সুন্দর লাগে। আপনাদের কার কেমন লাগে দয়া করে কমেন্ট করে জানাবেন। তো চলেন এখন বাড়ির দিকে চলে যাই। ভ্যানে যেতে যেতে আমাদের এরিয়ার যেই সৌন্দর্যগুলো আপনারা দেখবেন, আশা করছি আপনারা মুগ্ধ হতে বাধ্য। গ্রামের রাস্তাঘাট এত ঝকঝকে পরিষ্কার এবং সবুজ, সেই সঙ্গে আকাশটা এত সুন্দর নীল। আমরা এখানে বাজার দেখতে দেখতে ভ্যানে করে বাসার দিকে যাচ্ছিলাম। এই বাজারে অনেক টাটকা শাকসবজি এবং একদম তাজা মাছ পাওয়া যায় সকাল সকাল। চলেন পরিবেশ দেখতে দেখতে আমার সঙ্গে আমার বাড়ি পর্যন্ত আপনারাও পৌঁছে যাবেন। বরাবরের মতোই আমার সঙ্গে আছে আমার ভাগ্নি আর পিছনে আছে বাপি খুব আরাম করে হেলান দিয়ে বাতাস খেতে খেতে ভ্যানে করে বাড়ির দিকে যাচ্ছে। আমরা যখনই বাড়িতে আসি না কেন ভ্যানের এই ভ্রমণটাকে খুবই এনজয় করি, কারণ খুব সুন্দর একদম একটা বাতাস, খুবই ফ্রেশ একটা বাতাস আমরা খেতে খেতে যেতে পারি। যে সকালের এই নির্মল বাতাসটায় আমাদের মন একদম ফুরফুরে হয়ে যাচ্ছে। যেই 2-3 দিন থাকবো সেখানে আসলে প্রচুর ঘোরাফেরা করতে হবে, বিভিন্ন সময়ে চেষ্টা করব আপনাদের সঙ্গে আমাদের ভিডিওগুলো শেয়ার করার। আশা করছি আমাদের গ্রামীণ পরিবেশ আপনাদের অনেক ভালো লাগবে। কথা বলতে বলতে ওই দেখেন আমাদের বাড়ি পৌঁছে গিয়েছি। আমাদের বাড়ির সামনের অংশটা যারা যারা এর আগে পরে ভিডিও দেখেছেন তারা জানেন, আমাদের বাড়ির সামনের রাস্তাটা ইটের এবং চারপাশে কলা গাছ আছে, অনেক সুন্দর একটা পরিবেশ। তো আমরা একদম বাড়ির দোরগোড়ায় পৌঁছে গিয়েছি। এখন আমরা ভ্যানের থেকে জিনিসপত্র নামিয়ে নিয়ে ঘরে ঢুকবো এবং আমার বাবা মার সঙ্গে দেখা করব। চলুন আমার বাবা মার সঙ্গে আপনাদেরকেও দেখা করিয়ে দিই। আমার বোনের মেয়ে, মানে বাটুল ম্যাক্সের দিদি, ও ছোটবেলা থেকে আমার মায়ের কাছে মানুষ। ও এখানেই এতদিন ছিল, এরপরে ঢাকায় গিয়েছে এবং তার সঙ্গে তার দাদু এবং দিদার অন্যরকম একটা সম্পর্ক, একদম বাচ্চার মতো করেই তাকে পালন করতো তার দিদি। মা বাবার সঙ্গে সাক্ষাৎ হওয়ার পরে বাড়ির অন্যান্য সদস্যদের সঙ্গেও আমরা সাক্ষাৎ সেরে নিলাম। আর আজকের এই ব্লগটা, আমাদের বাড়ি আসার ব্লগটা আপনাদের কেমন লেগেছে দয়া করে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। ভালো থাকবেন সবাই। এই ছুটিটা সবার নির্মল আনন্দে কাটুক।